বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে বাস, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবা কি জোরে বৃষ্টি করছে, কয়েকটা ছবি তুলে নি ইনস্টা ফেসবুকে দেওয়ার জন্য। চলো ফেসবুকে পোস্ট দেওয়া যাক, হ্যাশট্যাগ রেনি ডে, হ্যাশট্যাগ খুব বৃষ্টি হচ্ছে, হ্যাশট্যাগ একটা গানের লাইন, হ্যাঁ রিমঝিমে ধারাতে আজ মনে হারাতে। হ্যাঁ ভাই, ওয়াইফাই চলছে তোদের? আরে আমাদেরও চলছে, স্যারকে একটা এক্সকিউজও দিতে পারছি না যে কাজটা বন্ধ করে দেবো। হ্যাঁ ভাই, ঘরে আছিস? হ্যাঁ ভাই চলে আয়। কি করছিস তুই? আরে মুভি দেখছি। অফিস ওয়াইফাই চলছে। কি বলছিস? আরে অফিসে গুল মেরেছি, ওয়াইফাই চলছে না। তোর কি কাজ বল? আরে আমি তো দুখানা ফিল্ম ডাউনলোড করতে এসেছি। আপাতত আমার 4টে ডাউনলোড হচ্ছে, একটু দাঁড়াতে। না আমার কিন্তু আজকে কেজিএফটা ডাউনলোড করে দিতে হবে। ওয়াইফাই 25 স্পিড ভাই হয়ে যাবে। ভাই কি মুভি দেখছিস? টাইটানিক দেখছি বস, সিনটার জন্য দাঁড়িয়ে আছি। ফরওয়ার্ড 2 মিনিট 10 সেকেন্ড। হ্যাঁ স্যার। না স্যার এখনো ঠিক হয়নি স্যার, বিশাল বাজ পড়ছে, শুনতে পাচ্ছেন তো স্যার? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বিশাল বাজ পড়ছে এখানে, ওয়াইফাই একটুও কাজ করছে না। যে মুহূর্তে ঠিক হবে আমি ওই মুহূর্তে স্যার কাজে বসে যাবো। হ্যাঁ স্যার কোনো চিন্তা নেই, আমি নিজে ইচ্ছে করে কি ছুটি নিয়েছি বলুন স্যার? ওয়াইফাই না চললে আমি কি করে কাজ করব? হ্যাঁ যে মুহূর্তে আসবে আমি ওই মুহূর্তে কাজ শেষ করে দেবো স্যার। ঠিক আছে স্যার, ওকে ওকে চল। A few moments later. চল আজকেই ছুটি নিলাম, আজকেই টিভিতে একটা ভালো প্রোগ্রামও দিচ্ছে না। হ্যাঁ স্যার বসলাম তো। না স্যার না স্যার, ওয়াইফাই এসে গেছে কিন্তু কারেন্টটা চলে গেছে স্যার। কিরে অমিত, তোর টিভিটা মিউট করা কেন? ভালো সিন চলছে। না স্যার সিগন্যাল ইস্যু স্যার, সিগন্যাল ইস্যু। আমি একা আছি ঘরে, হ্যাঁ একাই আছি স্যার। যে মুহূর্তে কারেন্ট আসবে স্যার ওই মুহূর্তে আমি কাজে বসে যাবো। হ্যাঁ আমি তো চাইছি, কাজ করতে চাইছি স্যার, কিন্তু একবার ওয়াইফাই চলে যাচ্ছে, একবার আপনার কারেন্ট চলে যাচ্ছে স্যার, কি করে বসবো বলুন স্যার? আচ্ছা স্যার ঠিক আছে, যে মুহূর্তে কারেন্ট আসবে স্যার আমি বসে যাবো। ওকে স্যার ওকে, বসবোই না আজকে। 7 hours later. হ্যাঁ স্যার, ঘরে জল ঢুকে গেছে স্যার, বালতি দিয়ে জল বাইরে ফেলছি। বৃষ্টি হচ্ছে বাইরে, এগুলো কি করে এনেছো? কি করে এনেছো মা এগুলো? কি বাবা, কি অবস্থা! গেল গেল গেল, আমি সব কটা জামা কাপড় গেল, আবার নতুন করে কাচতে হবে। হ্যাঁ একটা গন্ধ নাকি তুই দেখে ঢুকতে পারিস না? কি করে রেখেছো ঘর? এটা ঘর না ধোবিঘাট? ধোবিঘাট মানে কিসের ধোবিঘাট? হ্যাঁ একটা জানলা বানিয়েছে তোর বাবা ঘরের মধ্যে, যে দুটো একটু আলো ঢুকবে, একটু বাতাস বইবে। কোথায় গিয়ে আমি সকাবো এগুলো? কোথায়? একটা ঘরে পেরেক লাগানো ছিল না, আমি সব আজকে সকালবেলা লাগিয়েছি, তুই তো দোকানদার মতো ঘুরে বেড়ালি। হ্যাঁ আবার যখন আসবি না যে মা কাঁচা জামা কাপড় দাও, সেদিন তোকে বলতে ধোবিঘাট, ন্যাংটা হয়ে ঘুরবি তুই, ন্যাংটা। হ্যাঁ ভাই বল, পার্টি কার বাড়িতে রে? ও তোর বাড়িতে? না আজকে আর হবে না, জানিস তো আজকে আর আমার মুড নেই।
কে কে আসছে? ও রিয়া আসছে? দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আমি আসছি, এটা তো আগে বলবি আমাকে। আজকে রিয়াকে ইমপ্রেস করবোই। যাই প্যান্টটা পরে আসি। ও লাগছে। A few moments later. কি অবস্থা তোর ভাই? হ্যাঁ না না আগে নিচে না, পুরো আমার দালানটা ভিজিয়ে দিল। কি করবো ভাই, ঘর থেকে বেরালাম, হঠাৎ বৃষ্টি চলে এলো। বুঝতে পারছি তো, বৃষ্টিতে ভিজে গেলাম, আমার হ্যাঁচিয়া ভাই। বিশ্বাস কর ভাই, এই অবস্থা তোকে যদি রিয়া দেখে নেয় না, কোনোদিনও তুই ওকে ইমপ্রেস করতে পারবি না। তুই আমার কাছে বাড়ি চলে যা, অন্য একদিন আসিস, বাড়ি যা। আজও রিয়া সাথে দেখা হলো না। পাচ্ছি না। ওমা ভালো লাগছে না আজকে, চাটা দাও। কি গো বলি করে রাখতে, কোথায় গেলে? ছাতাটা কোথায়? কি ছাতা? যে ছাতাটা নিয়ে গেলি, হলুদ রঙের ছাতা। ও ওটা অমিতের বাড়িতে রয়ে গেছে মনে হয়। দাঁড়াও। হ্যাঁ ভাই, আমি যে হলুদ রঙের ছাতাটা তোর বাড়িতে নিয়ে গেলাম, দেখ তো তোর টেবিলে রয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ টেবিলে রেখেছিলাম, দেখ। নেই? তা খাটের তলায় দেখ একবার। ওখানেও নেই? ও ঠিক আছে। কোথায় ছাতা? এটা তোর মাসের 3 নম্বর ছাতা। 3 নম্বর ছাতা তুই হারিয়েছিস। হলুদ নীল কালো 3টে ছাতাই তুই হারিয়েছিস। তো বন্ধুরা, এটা আমাদের নতুন চ্যানেলের নতুন ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, আমরা যে আজকে গল্পগুলো দেখালাম, তো সেইগুলোর মধ্যে কোনটা আপনারা নিজেদের লাইফের সাথে রিলেট করতে পারছেন, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, নতুন চ্যানেল ও কাকা মাথায় রাখবেন, আর সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে নেবেন। নিচে লাল সাবস্ক্রাইব বাটনটা রয়েছে, প্রেস করে অল করে দেবেন। আজকে ভিডিও এখানেই শেষ হলো। টাটা। টাটা।